হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে একটা ক্লাস ডি এমডিএফআই বোর্ড নিয়ে আসছি। এই বোর্ডটি আনবক্সিং করব। বোর্ডটির ভিতর কী কী দেওয়া আছে, বোর্ডটি দেখতে কেমন, বন্ধুরা দেখতে থাকুন। এই হচ্ছে বোর্ডটি। স্ক্রুড্রাইভার দিয়ে দেওয়া আছে বন্ধুরা। একটি ডিসি জ্যাক কানেক্টর দেওয়া আছে, একটা হিটসিং দেওয়া আছে, এবং একটি নব, কিছু কানেক্টর দেওয়া আছে, কিছু স্ক্রু দেওয়া আছে বন্ধুরা। এটা সম্পূর্ণ করার জন্য যা কিছু লাগে দেওয়া আছে। এটা বন্ধুরা ক্লাস ডি এমডিএফআই বোর্ড। এই হচ্ছে কাঙ্ক্ষিত বোর্ডটি বন্ধুরা। এটাতে এটা স্টুডিও এটাতে একটা পেন ড্রাইভের অপশন দেওয়া আছে। পেন ড্রাইভ থেকে ডাইরেক্ট সরাসরি গান চালাইতে পারবেন। দুইটি অডিও জ্যাক দেওয়া আছে, একটা দিয়ে আউটপুট হবে, একটা দিয়ে এটা দিয়ে ইনপুট হবে, আর এটা দিয়ে আউটপুট হবে। আপনি যদি অন্য কোনো সার্কিটের লাইন দিতে চান, এখান থেকে লাইন নিয়ে সরাসরি দিয়ে দিতে পারবেন। আর দুটি স্পিকারের লাইন এখানে হবে। এটা ডিসি জ্যাক 5 ভোল্ট থেকে 26 ভোল্ট পর্যন্ত এটা সাপোর্ট করবে বন্ধুরা। একটা ভলিউম দেওয়া আছে, এটা বন্ধুরা চেঞ্জ হয়। অডিও চেঞ্জ করার জন্য, ব্লুটুথ কানেক্টেড করার জন্য ভলিউমটা শিফট দিলে বন্ধুরা দেখুন আওয়াজ হচ্ছে একটি। একটা ক্লাস ডি স্টুডিও এমডিএফআই বোর্ড। এটার মডেল হচ্ছে XYC50L 50L এটার মডেল। এটা ব্লুটুথ 5.0 একটি এমডিএফআই বোর্ড। এই বোর্ডটি চাইলে আপনারা নিতে পারেন। একটা ছোটোখাটো বক্স তৈরি করলে অনেক হেভি সাউন্ড হবে। এটা 100 ওয়াটের একটা বোর্ড। আপনারা চাইলে বোর্ডটি নিতে পারেন। এই হিটসিংটি এভাবে লাগবে। এখানে ডিসি জ্যাকটা 180 ডিসি জ্যাক থাকলেও লাগাইতে পারেন, আর নাহলে এটা দিয়েও কানেক্ট করতে পারেন। এভাবে দেওয়া আছে এবং একটি স্ক্রুড্রাইভার দিছে। একটা সুন্দর স্ক্রুড্রাইভার দেওয়া আছে, আর এই নবটি এখানে লাগবে। ব্যাস, এটা পুরো সাইড। এটা উপরের সাইড, এটা নিচের সাইড। ব্যাস, এভাবে বসবে। এজন্য এই স্কুপগুলো দেওয়া আছে, নবগুলো দেওয়া আছে। ছোট একটা অডিও এমডিএফআই বোর্ড। দেখুন সব কিছু লেখা আছে। ইউএসবি অডিও ইউজ করতে পারবেন। এক ডাটা কেবল দিয়ে চলবে। ছোটোখাটোর মধ্যে খুব ভালো মানের একটা এমডিএফআই বোর্ড। চাইলে বোর্ডটি আপনারা ক্রয় করতে পারেন বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।